30 লিটার হলো আপনার 50 লিটার। মিকা থাইল্যান্ডের প্রোডাক্ট হলো ওয়ার্ল্ডের ভিতরে বেস্ট 100% কপার কয়েল যেটা আমরা বলি। এটা ইউজ কেন করবেন এই জন্যই কিন্তু আজকে আমাদের ভিডিওটা করা। অটো কন্ট্রোলার সব গিজারে থাকে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম মুঙ্গেলের পক্ষ থেকে আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের ওয়াটার হিটার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটা মডেল আছে। এই ওয়াটার হিটার গুলো হলো মিকা থাইল্যান্ডের, মিকা অরিজিনাল থাইল্যান্ডের একটা ব্র্যান্ড। এই মিকা কোম্পানির এগুলো ওয়াটার হিটার নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। এখানে আমাদের দুইটা ওয়াটার হিটার হয়, একটা হলো আপনার 30 লিটার আর একটা হলো আপনার 50 লিটার। আমাদের ওয়াটার হিটারের যে আপনাদের কি সুবিধা, এটা ইউজ করলে কি সুবিধা হবে, এটা ইউজ করলে আপনারা কি কমফোর্টেবল হবে, আপনাদের এটা ইউজ কেন করবেন এই জন্যই কিন্তু আজকে আমাদের ভিডিওটা করা। এই ভিডিওটা করা হলো এই জন্য যে মিকা থাইল্যান্ডের প্রোডাক্ট হলো ওয়ার্ল্ডের ভিতরে বেস্ট, যেটা আপনার থাইল্যান্ডের অরিজিনাল থাইল্যান্ডের কোম্পানি। আমরা যেটা অরিজিনাল যে কয়েলটার ব্যাপার আমরা জানি সেটা হলো 100% কপার কয়েল, যেটা অরিজিনালি থাইল্যান্ডের কয়েল। একমাত্র এই মিকা গিজারই অরিজিনাল থাইল্যান্ডের কয়েল ইউজ করে, যেটা 100% কপার। এই কয়েলটা থাকার কারণে এই গিজারগুলো কখনোই নষ্ট হয় না। এই গিজারের আরেকটা দিক, এই গিজারে আপনি পাবেন ডাবল ট্যাঙ্কার, যেটা নরমালি কোনো ওরকম আমাদের লোকাল বা আরো অনেক কোম্পানি ওই ডাবল ট্যাঙ্কার গিজারগুলো করে না ভিউয়ার্স। এই গিজারগুলো ডাবল ট্যাঙ্কার হওয়ার হলো এটা ভিতরে হলো আপনার 100% এসএস, উপরে আছে ফাইবার বডি, যেই কারণে গিজারটা কখনোই লিক বা ফেটে যাওয়ার কোনো পসিবিলিটি থাকে না। অটো কন্ট্রোলার যেটা সব ধরনের আমাদের সব গিজারে থাকে না। এখানে হলো আপনার আমরা যে পানিটা যতটুকু গরম চাই এই গরমটা আমরা নিতে পারবো যতটুকু চাই। এটা হাই লো মিডিয়াম সব করা যায়, আবার আপনি চাইলে এটা অফ করেও রাখতে পারবেন। আর এই গিজারটা আরো একটা সুবিধা হলো, এই গিজারটা হলো আপনার আমাদের হিট প্রুফ টেম্পারেচার, যে টেম্পারেচারটা এখানে দেওয়া আছে লো থেকে হাই পর্যন্ত। আপনার ওয়াল মাউন্টেন, এটা ফ্লোর মাউন্টেন না, এই গিজারটা ওয়ালে ইউজ করতে হবে। ওয়াল হ্যাং গিজার বলি আমরা যেটা সাধারণত। ভিউয়ার্স, এই গিজারগুলো আপনি খুব সহজেই ইউজ করতে পারবেন এবং এই গিজারগুলো আপনার ইউজ করলে কোনো টেনশন থাকবে না। অনেক সময় আমরা সুইচ দিয়ে আমরা বাসা থেকে বের হয়ে চলে যাই, এই জন্য আমাদের অনেক সময় ভয় থাকে যে এটা আমাদের প্রবলেম হবে কিনা। তো এই জিনিসটা আপনাদের কখনোই টেনশন করা লাগবে না, কারণ এটা অটোমেটিকলি কন্ট্রোল সুইচ ইউজ করা আছে। সুইচ যদি কখনো প্রবলেম হয়, আপনি সুইচ দিয়ে চলে গেলেন, তো আপনার তো হঠাৎ করে মনে হলো যে আমি বাসাতে বের হয়ে গেছি কিন্তু সুইচ তো দিয়ে চলে গেছি, কিন্তু আপনার এই গিজারটা অটো হওয়ার কারণে কখনোই আপনার এই গিজারগুলো প্রবলেম হবে না। এই জন্য প্রবলেম হবে না কারণ এটার ভিতরে অটো সুইচ দেওয়া আছে। আপনার গিজারে এটা যখন 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যাবে তখন অটোই এই গিজারটা অফ হয়ে যাবে। আবার যখন আপনার গিজারটা পানিটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকবে তখনই আপনার এই গিজারটা অটোই আবার আপনার পানিটা গরম হতে থাকবে। তো আপনি যখন আপনার এই গিজারটা যখন টানা 10 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন, একবার সুইচ অন করলে 10 ঘন্টা টানা ইউজ করবেন, কখনই এর ভিতরে আপনার গিজারের সুইচ অন অফ করা লাগবে না। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মুন গ্যালারি 98 সেনপাড়া পর্বতা, মিরপুর 10, ঢাকা। এটা আরো সুবিধা সবটা বলে দিচ্ছি, এটা হলো মেট্রো রেলের যে আমাদের পিলার গুলো আছে 253-54 নম্বর পিলারের ঠিক অপোজিট। এটা হলো আপনার 253 নম্বর পিলারের পশ্চিম পাশে আমাদের শপটা। আর এটা হলো আপনার আরেকটা সুবিধা হবে হলো আমাদের পাশেই কিন্তু আপনার সিটি ব্যাংক আছে, ইউএস বাংলা ট্রাভেলস এর ওখানে আমাদের শোরুমটা। এখানে নিচতলা থেকে তিনতলা পর্যন্ত আমাদের শপ। লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা আরো নতুন নতুন ভিডিও পাবেন। আপনাদের জন্য আমরা আরো অনেক আইটেম নিয়ে নতুন নতুন কালেকশন নিয়ে ভিডিও করার জন্য প্রস্তুত আছি। আপনারা আরো নিউ ভিডিও পাবেন আমাদের থেকে। আপনারা সবসময় আমাদের চ্যানেলটা ফলো করবেন।